আজকে আমরা আলোচনা করব যে আপনারা কিভাবে আমাদের এই সব গিজার আপনারা তৈরি করতে পারবেন এবং আমরা কিভাবে তৈরি করি সেই বিষয়টা আমরা আলোচনা করব। প্রথমে আপনাকে গিজার তৈরি করার জন্য শীট নির্ধারণ করতে হবে। জিপি শীট দিয়ে যেহেতু আমরা তৈরি করি, আমরা 12 গেজা নিতে পারবেন, 16 গেজা নিতে পারবেন। যত গ্যাস কমবে তত আপনার শীট মোটা হবে। তো আমরা দুইটা কোয়ালিটি করি, একটা রেগুলার একটা প্রিমিয়াম। এবং রেগুলারটা হচ্ছে 16 গেজা শীট এবং প্রিমিয়ামটা হচ্ছে 12 গেজা শীট। এটা হচ্ছে আমরা প্রথমে শীটটাকে কত লিটার তৈরি করবেন ওই অনুযায়ী আপনার শীটগুলো কাটতে হবে মাপ অনুযায়ী। তারপর এটা হচ্ছে প্রথমে আমরা টাঙ্কি তৈরি করবো। টাঙ্কিটা হচ্ছে এরকম করে যে টাঙ্কিটা আমরা তৈরি করি, এই টাঙ্কিটা আমরা কিভাবে তৈরি করি সেটা আমি দেখাচ্ছি। প্রথমে টাঙ্কি তৈরি করার জন্য এরকম শীটটা কাটতে হবে। তো টাঙ্কির উপরে এদিকে উপরে অংশ এবং দুই সাইডে দুইটা রাউন্ড করে এরকম শীট কাটতে। এই যে এই মেশিং এর সাহায্যে আমরা এই রাউন্ড কাটিংটা করা হয়। টাঙ্কির থেকে একটু বড় সাইজ করে আপনাকে কাটতে হবে, যেরকম এটা উপরে লাগবে একটা, নিচে লাগবে একটা, দুইটা লাগবে। বড় সাইজ করে কাটতে হবে, কারণ এই চারদিক দিয়ে এটা হচ্ছে 360 ডিগ্রি, চারদিক দিয়ে আপনার এরকম করে ব্যান্ড করতে হবে যাতে সহজে ভাবে লাগানো যায়। তারপর এটা লাগানোর আগে অর্থাৎ রাউন্ড করার আগে আপনাকে অবশ্যই এই হোলটা করতে হবে। দুই দিক দিয়ে থাকবে, যেটা দুইটা থাকবে, একটা হচ্ছে পিছনের অংশ আর একটা সামনের অংশ। পিছনের অংশের মধ্যে শুধু একটা হোল করবেন, মাঝখানে একটা হোল। আচ্ছা, আর সামনের অংশের মধ্যে এই যে এটা যেরকম দেখতেছেন, সামনের অংশের মধ্যে মাঝখানে এখানে কয়েল লাগবে। এটা কিভাবে করবেন, আপনি যে কয়েলটা ব্যবহার করতেছেন, এই যে কয়েল, এই কয়েলটা আপনার এখানে আমার লাগবে, কয়েলটা এটা আমার লাগবে। এখন এই অংশটা আগে লাগাই দিতে হবে আপনাকে জ্বালাই করে, এটা মাঝখানে অংশটা বন্ধ বসবে, এটা কাটতে হবে। এবং এখানে 1/2 ইঞ্চি পাইপ বসবে, 1/2 ইঞ্চি পাইপগুলো দাও। এই পাইপগুলো লম্বাটা পাবে, এরকম লম্বা দুইটা পাইপ, একটা এদিক দিয়ে লাগবে, একটা লাগবে এদিক দিয়ে। অর্থাৎ 1/2 ইঞ্চি পাইপ লম্বা, আপনার যত লম্বা গিজার ওই অনুযায়ী আপনাকে এদিক দিয়ে আরো লম্বা বাড়তে রাখতে হবে, মিনিমাম 4 ইঞ্চি 5 ইঞ্চি মতো বাড়তে রাখতে হবে। আমরা এখন জ্বালাইয়ের কাজ করব। তো জ্বালাই সবগুলো হয়ে গেছে, এখন শুধু এখানে যে কয়েল লাগাবো, কয়েল লাগানোর জন্য একটা নাট লাগাচ্ছি। নাটটা প্রথমে আমরা আটকে নিচ্ছি দুই দিকে জ্বালাই করে, এবং পাইপগুলো আটকে নিব। 1/2 ইঞ্চি যে পাইপগুলো আছে, এই পাইপগুলো আমরা 5 ইঞ্চি করে বাড়তি রাখবো। থ্রেড কাটা পাইপ 5 ইঞ্চি করে বাড়তি রাখবো, একটা পানি ইন হবে আর একটা আউট হবে। এবং পিছনের অংশের মধ্যে আমরা একটা পাইপ লাগাবো, এটা হচ্ছে 1/2 ইঞ্চি পাইপ। এটা যখন কয়েল টাঙ্কি যেন বডির মাঝখানে থাকে, কাভারের মাঝখানে থাকে, দুই দিকে সাপোর্ট থাকে, এই জন্য করা হচ্ছে। এখন আমরা জ্বালাই সব দিকে শেষ, এখন আমরা পানি দিচ্ছি। পানি ভিতরে দিয়ে জাম নাট দিয়ে সকেট দিয়ে বন্ধ করে রাখছি। এখন আমরা হাওয়া দিচ্ছি, কম্প্রেসার দিয়ে হাওয়া দিয়ে পানি দেওয়া আছে ভিতরে। কোনো দিক দিয়ে লিক থাকলে সেই লিকগুলো, অর্থাৎ যদি লিক থাকে তাহলে পানি চলে আসবে, অর্থাৎ যে দিক দিয়ে লিক থাকবে, জ্বালায় যে জায়গা দিয়ে লিক থাকবে ওইদিকে পানি চলে আসবে। তাই আমরা যদি পানি চলে আসে সেক্ষেত্রে আমরা হাওয়াটা ছেড়ে আবার নতুন করে জ্বালাই করব, যেদিকে লিক থাকে ওইদিকে জ্বালাই করে আবার হাওয়া দেব। অর্থাৎ আপনাকে ভালো করে চেক করতে হবে, যদি লিক থাকে সেক্ষেত্রে আপনার জায়গা কাছে টেকসই কম হয়। তো অবশ্যই আপনার ভিডিওতে যে গিজারগুলো দেখতেছেন এগুলো সবচেয়ে ছোটো সাইজের গিজার, 20 লিটার। আমাদের সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 40 লিটারের গিজারগুলো আমাদের স্ট্যান্ডার্ড সাইজ। এটাকে আমরা এই সিস্টেম করে একটা বডি বানাচ্ছি। এটা যে বডির একটা অংশ এরকম করতে হবে, কাছ থেকে দেখো, একটা অংশ এরকম করে নিতে হবে যাতে করে আমাদের যে উপরের এই যে অ্যালুমিনিয়ামটা সুন্দর করে লাগে যায়, এই সিস্টেম করতে হবে। বডি এদিক দিয়ে সেম ভাবে ট্যাঙ্কির মধ্যে যেরকম করছি এরকম এদিক দিয়ে যে পিছনের সাইড একটা হোল করতে হবে, সামনে দিয়ে এই হোলটা একটু বড় করতে হবে, কারণ এদিক দিয়ে হাত দেখে কয়েল লাগাইতে হবে, ভবিষ্যতে কয়েল খুলতে হবে। কয়েল তো আমরা প্রথমে বডির সাথে লাগাই ফেলি টাঙ্গির সাথে, কিন্তু পরবর্তীতে অনেক সময় কয়েল খুলতে হয় হাত দিয়ে, এই জন্য এই হোলটা বড় রাখতে হবে। এটা হচ্ছে উপরের বডি, ভিতরে টাঙ্কির মধ্যে থেকে কয়েলটা খোলার জন্য লাগানোর জন্য এই হোলটা একটু বড় করতে হবে। এই কয়েলটি হিটারের মধ্যে থাকে, এটার উপরে একটা থার্মোস্ট্যাট থাকে, যখন পানি বেশি গরম হয়ে যায় অটোমেটিক এখান থেকে লাইনটা ডিসকানেক্ট করে দিয়ে এখানে দুইটা অংশ কয়েলের মধ্যে লাগানো আছে, এবং এখানে নিউট্রাল এবং পেজ লাগানো থাকে। এখানে আপনার উপরে একটা অংশ আছে, এটা সবসময় 80 ডিগ্রি সিলেক্ট করে থাকে, যদিও এটা কমানো বাড়ানো যায়, কিন্তু উপরে যখন লাগানো থাকে তখন এটা কমানো বাড়ানোর সিস্টেম থাকে না, তাই সবসময় 80 ডিগ্রি সিলেক্ট করা থাকে। 80 ডিগ্রি হয়ে গেলে অটোমেটিক
এই কয়েল, এই থার্মোস্ট্যাট এই কয়েল থেকে লাইনটা ডিসকানেক্ট করে দিবে। আবার যখন পানি ঠান্ডা হয়ে যাবে আবার এটা লাইনটা দিয়ে দিবে। এই কয়েলটা 1500 ওয়াট হয়। এখানে ট্যাবলন টেপ ফেসানোর পর কয়েলটা ওই টাঙ্কি যে আছে টাঙ্কির মধ্যে লাগানো হয়। এটা হচ্ছে গিজারের টাঙ্কি, যেটা ভিতরে থাকবে, এটার ভিতরে পানি থাকবে। আর এটা হচ্ছে গ্লাস হোল, যেটা টাঙ্কি দিয়ে তারপর কাবারের উপরে গ্লাস হোলগুলো থাকবে, পানি যেন বেশি গরম থাকে। এটা হচ্ছে কাবার উপরে কাবার, যেটা আমরা বডি বলি। এই টাঙ্কিটা এই কাবারের ও বডির ভিতরে ঢুকবে, ঢুকানোর পরে আমরা সেই গ্লাস হোল দিয়ে এভাবে আমরা তারপর লাস্টে আমরা প্যাকেটিং করে সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আপনিও আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিক্রি করতে পারবেন। তারপর আপনারা এখানে ফিটিং করতে পারবেন। ফিটিংয়ের জন্য আপনার যে লিল অংশ আছে এখানে সেফটি বোর্ড লাগাইতে হবে এবং এটা হচ্ছে প্রিমিয়াম গিজার টিপ 12.5 কেজি ওজন হোয়াইট। আর যেটা আমরা রেগুলার আমরা বিক্রি করে আসতেছি, রেগুলারটা হচ্ছে 9 কেজি 800 গ্রাম। আচ্ছা আমরা 10 কেজি ধরি, তাহলে এটার থেকে এটা 2.5 কেজি ওজন বেড়েছে। এই সম্পূর্ণ 2.5 কেজি আপনার ভিতরে। এটা হচ্ছে কাবারের উপরে একটা গ্লাস হোল আছে, গ্লাস হোলের পরে হচ্ছে টাঙ্কি, যেটা আমাদের পানি থাকবে। ওই যে টাঙ্কি আছে ওইটাই মূলত মোটা করা হয়েছে। এটা হচ্ছে আমরা প্রিমিয়াম ভাবে হেভি শীট দিয়ে আমরা তৈরি করেছি।